পিছনে এই সুন্দরী গাছগুলো দেখলে মনে হবে যে আমরা সুন্দরবনের কোনো একটা জায়গায় চলে আসছি। আসলে এটা হলো মহেশখালী দ্বীপ। এই মহেশখালী দ্বীপে এটা হলো শুটিং ব্রিজ। এইখানে এই যে কক্সবাজার থেকে নৌকাগুলো এসে এই ঘাটে ভিড়ে এবং এখানে মানুষ ছবি টবি তোলার জন্য আসে যারা অন্য পথে আসে। এবং ওই যে দূরে দেখা যাচ্ছে বায়ু বিদ্যুতের জন্য এগুলো হয়তো ইমার্জেন্সি টাইমে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে থাকে।